বন্ধুরা এই মহিলাটি এবং লোকটি দেখতে পারে এই মুচিটি জল দিয়ে বিস্কিট খাচ্ছে। তারপরে এরা দুজন এই মুচিটির কাছে চলে আসে। এবার মুচিটি তাদের দেখে জল আর বিস্কিটগুলো লুকিয়ে রাখে আর বলে, হ্যাঁ স্যার বলুন। এবার লোকটি বলছে, যদি কিছু মনে না করো তাহলে আমি একটা কথা বলতে পারি। এবার মুচিটি বলছে, হ্যাঁ স্যার বলুন। তারপরে এই লোকটি বলছে, তুমি এই দুপুরবেলা জল আর বিস্কিট কেন খাচ্ছ? এবার মুচিটি বলছে, স্যার কি বলবো দুঃখের কথা, ছোটবেলা আমার বাবা মা মারা যায় আর আমি ছোট থেকেই দাদার কাছে থাকি, কিন্তু কিছুদিন আগে আমার দাদার বিয়ে হয়েছে। এবার নতুন বৌদি বাড়িতে আসার পর থেকেই আমাকে দেখতেই পারে না, আর একদিন দাদা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। এবার আমি কোনো উপায় খুঁজে না পেয়ে এখানে একটি দোকান দেই আর এখান থেকে যা রোজগার হয় এগুলো খেয়েই আমি থাকি। এবার লোকটি আর মহিলাটি কথাগুলো শুনে সেখান থেকে চলে আসে। এবার কিছুক্ষণ পর একটি মেয়ে টিফিনে করে এই মুচিটিকে খাবার দেয় আর মুচিটি বলছে, এগুলা কার খাবার? এবং মেয়েটি বলে, কিছুক্ষণ আগে একটি লোক এবং মহিলা এসেছে আপনার এখানে, তারা আমাকে খাবারটা দিতে বলেছে। এবার মুচিটি খাবারগুলো নিয়ে খেতে থাকে। তো বন্ধুরা এই ভালো লোকটি এবং মেয়েটির জন্য অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।